সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। নৌকায় করে পুরো লেক পাড়ে দিয়ে পৌঁছাতে হবে ঝর্ণার নিচে। ভরা বর্ষায় যৌবনের পুরোটাই আপনার সামনে মেলে ধরবে এই মায়াবী ঝর্ণা। কমপক্ষে 60 ফুট উঁচু থেকে পড়া পানির ধারা তৈরি করে রংধনু। স্বপ্নের মতোই এই রংধনু অপার্থিব সুন্দর, কিন্তু স্পর্শ করা যায় না। কমলদহ ঝর্ণাটি আপনাকে অবাক করবে তার প্রশস্ততায়। আগের ঝর্ণাটির মতো উঁচু না হলেও এই ঝর্ণাটি বেশ প্রশস্ত। এখানে পাবেন গাঢ় সবুজের স্পর্শ, আর প্রশস্ত পানির ধারায় অবগাহন আপনাকে ভাসিয়ে নেবে পুরোটাই। বলা যায় বন্যতা এবং সৌন্দর্যের মেলবন্ধন রয়েছে কমলদহ ট্রেইলে। এই ঝর্ণাকে আমরা রেখেছি তালিকার 4 নম্বরে। এখানে যেতে হলে নামতে হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বড় দারোগাহাট। মূল সড়ক থেকে পূর্ব দিকে সর্বোচ্চ ঘণ্টাখানেক হাঁটলেই দেখতে পাবেন এই মায়াবিনীকে। কমলদহ ক্যাসকেড ধরে উপরের দিকে গেলেই এক স্বর্গীয় ঝিরি দেখা পাবেন। এখানকার নির্জনতার সৌন্দর্য আপনাকে নিশ্চিতভাবে মুগ্ধ করবে। আর এই ঝিরি ধরে বেশ কিছু পথ হাঁটলেই পাবেন অপূর্ব ছাগলকান্দা ঝর্ণা। তবে মনে রাখবেন, ঝিরির পথ পিচ্ছিল এবং বিপজ্জনক। চলে এলাম তালিকার 3 নম্বরে। সৌন্দর্যের বিচারে সুপ্তঝরা ঝর্ণাকে 3 নম্বরে রাখতে আমাদের মোটেও বেগ পেতে হয়নি। সীতাকুণ্ড ইকো পার্কের ভিতরে এই ঝর্ণার অবস্থান হওয়ায় এখানকার যাতায়াত খুবই সুবিধাজনক। যদিও পার্কের প্রবেশের জন্য টিকিট কিনতে হয়, রয়েছে খাওয়া দাওয়া ও গাড়ি পার্কিং এর ব্যবস্থা। সুপ্তধারা বছরের বেশিরভাগ সময় সুপ্ত থাকে, মানে ঘুমিয়ে থাকে। তবে
বর্ষায় জেগে ওঠে ভীষণতর। পাহাড়ে ট্রেইলে সিঁড়ি থাকায় উঠানামা কিছুটা সহজ। সুপ্তধারার বাদল দিনের সৌন্দর্য আপনার অনুভূতিকে বিস্মিত করবে নিশ্চিতভাবেই। আপনার অবাক চোখ দেখবে 3টি আলাদা ধারায় সুপ্তধারা ঝরছে। বর্ষায় এই ঝর্ণার সামনে পাথরে হেলান দিয়ে বসে কয়েকটা দিন কাটাতে না পারলে এই জীবনটাই যেন বৃথা। সুপ্তধারা দেখতে গেলে বোনাস হিসেবে থাকছে সহস্রধারা এক দেখার অপূর্ব সুযোগ। বর্ষায় খুব বৃষ্টিপাতের পরপর যেতে পারলেই এর আসল সৌন্দর্য চোখে পড়বে। তবে অতিরিক্ত বৃষ্টিতে হরকা বান নেমে আসতে পারে, যা খুবই বিপজ্জনক। বিকেল 4টার পর এই ঝর্ণায় প্রবেশ নিষেধ। সোনাইছড়ির পর সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের অন্যতম বুনো ট্রেইল হল নাপিতাছড়া ট্রেইল। টুরিস্টদের জন্য ভালো সুযোগ সুবিধা স্থানকে করেছে খুবই জনপ্রিয়। এই ট্রেইলে কুপিকাটা খুম, বাগবিয়ানি এবং বান্দরখুম নামে মোট 3টে ঝর্ণা দেখা পাওয়া যাবে অল্প সময়ে। বাগবিয়ানি বা মিঠাছড়া ঝর্ণাকে আমরা রাখছি লিস্টের 2 নম্বরে। আকার, সৌন্দর্য আর বহমান ধারা একে অনন্য করেছে। এই ঝর্ণা যাবার পথটিও ভীষণ সুন্দর। দেখা হয়ে যেতে পারে স্থানীয় কৃষকদের সাথে, আর পাথরের বুক চিরে জলের ধারা তো আছেই। ঝর্ণায় পৌঁছালে আপনি অবাক হবেন এর বিশালত্বে। আসলে অবাক হতে বাধ্য হবেন। ধবল দুধের মতো পানি উপর থেকে অনেকটা বড় জায়গা জুড়ে পড়ছে। এই ঝর্ণায় যেতে হলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাইয়ের নয়দুয়ারি বাজারে নামতে হবে। এরপর পায়ে হেঁটে পূর্ব দিকে 30 থেকে 40 মিনিট গেলেই পৌঁছে যাবেন নাপিতাছড়া। প্রকৃতির অনন্য দান চট্টগ্রামের সবচেয়ে সুন্দর ঝর্ণার তালিকায় আমরা 1 নম্বরে রেখেছি খোয়াছড়া ঝর্ণাকে। কেন? সেই প্রশ্নের উত্তর আপনি ঝর্ণাটি দেখলেই বুঝবেন। অনেকগুলো ধাপে এই ঝর্ণায় পানি পড়ে। গাঢ় সবুজ সুন্দরীর বুক চিরে বয়ে চলা এই বহমান ধারা এক অনন্ত বিস্ময়। এই বিস্ময়ের ঘোর সহজে কাটবে না নিশ্চিত, কারণ এই অবর্ণনীয় প্রাকৃতিক সৌন্দর্য আসলে কোনো কথায় কিংবা ছবিতে ধারণ অসম্ভব। কলকল শব্দে বয়ে চলা এই সুন্দর অনেক বছর ধরেই বইছে, যা আমাদের মতো অসংখ্য মানুষকে মুগ্ধ করেছে, আপ্লুত করেছে। এই অসাধারণ ঝর্ণার অবস্থান মিরসরাই উপজেলার খোয়াছড়া ইউনিয়নে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বর্তাকিয়া বাজার থেকে প্রায় 5 কিলোমিটার পূর্বে এই ঝর্ণা। মূল সড়ক থেকে সিএনজি অটোযোগে বেশ কিছু পথ যাওয়ার পর শুরু হয় ঝর্ণায় যাওয়ার হাঁটা পথ। সহজ যাতায়াত ব্যবস্থা, খাওয়া দাওয়া এবং গাড়ি পার্কিং এর পর্যাপ্ত সুযোগ সুবিধার কারণে এখানে ভ্রমণ পিপাসু মানুষের ভিড় সবচেয়ে বেশি থাকে। জুন জুলাই থেকে অক্টোবর পর্যন্ত এই ঝর্ণায় যাওয়া সবচেয়ে ভালো সময়, তবে এখানে অনেক বেশি দর্শনার্থী থাকায় যাওয়া আসা কিছুটা বিরক্তিকর। অনেকে এই ঝর্ণাকে মৃত্যুকূপ বলে থাকেন। বলা হয় প্রতি বছরে এখানে কেউ না কেউ ঝর্ণায় দুর্ঘটনা নিহত হন। তাই ঝর্ণায় অতিরিক্ত সাহস দেখানো থেকে বিরত থাকুন। আসলে তিলোত্তমা চট্টগ্রাম তার সুন্দরের ডালি নিয়েই আছে আমাদের জন্য। এই সুন্দরের কতটুকুই বা আমরা জানি, আমাদের ব্যস্ত জীবন জানে। তারপরও সুন্দর প্রকৃতির জন্য, সুন্দর পৃথিবীর জন্য আমাদের এই যাত্রা প্রজন্মান্তরে কেউ না কেউ ঠিকই বয়ে বেড়াবে অ্যাডভেঞ্চারের নেশায়।